দেখো বন্ধুরা, রাতে আমার একটি বদ্যি পাখি দেখো গাছের ডালে বসে আছে, কি সুন্দরভাবে এখানে বিশ্রাম নিচ্ছে। একটু বড় সড়ো কেজে পাখিগুলো বেশ আনন্দের সঙ্গে উড়ে বেড়াচ্ছে, আর কত সুন্দরভাবে উড়ে উড়ে খাবার খুঁটে খুঁটে খাচ্ছে। দেখো এক জায়গা থেকে উড়ে আরেক জায়গায় আসছে, এসে দেখো কত চঞ্চল এই পাখিগুলো। সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো, আনন্দে আছো। সকলের সুস্থ জীবন কামনা করি। বন্ধুরা, এই দেখো আমি ঘরের মধ্যে একটু বড় আকারে তুলসী গাছ দিয়ে দিয়েছি। বদ্রি পাখিদের জন্য যেটা সব থেকে বেশি আদর্শ সেটা হচ্ছে তুলসী গাছ। কারণ ওদের যদি কোনো শরীর খারাপ হয়, সাধারণত ঠান্ডা লেগে, যদি প্রতিদিন ওরা তুলসী পাতা খায় তাহলে কিন্তু ওদের ওই ঠান্ডা থেকে ওরা রেহাই পাবে। আর তাছাড়া আমি গ্রিড তৈরি করেছি ওদের খাবারের জন্য, যাতে কোনো রকম অসুবিধা না হয়, খাবার খেয়ে হজমের প্রবলেম না হয়। বন্ধুরা, সব পাখিদের ক্ষেত্রে আমি দেখেছি, আমার বাড়িতে পায়রা আছে, ফিঞ্চ পাখি রয়েছে, বদ্রি পাখি ওরা নিয়ে এসেছি। আগেও ছিল বদ্রি পাখি ও বাড়িতে, তো ও বাড়ি থেকে আমি এ বাড়িতে বদ্রি পাখিগুলোকে নিয়ে এসেছি। এখন কথা হচ্ছে, বদ্রি পাখিরা খাবার খাওয়ার পরে এদের হজমের একটা সমস্যা হয়। তো গ্রিডটা তৈরি করেছি আমি, বিভিন্ন ধরনের জিনিসপত্র ওখানে ইউজ করেছি, সেটা আমি তোমাদের আগের ভিডিওতে দেখিয়েছি। যে এই গ্রিডটা আমি ওদেরকে দেবো, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এই পাত্রের মধ্যে আমি ওদেরকে গ্রিডটা দিয়ে দেবো। তো এটা দিলে ওদের স্বাস্থ্য ভালো থাকবে এবং হজমের কোনো সমস্যা থাকবে না, এটা আশা করা যায়। বন্ধুরা, এখন যেটা সমস্যা, আমি ইউটিউবে অনেক ভিডিও দেখলাম এবং আমি নিজেও যেটা বুঝতে পারছি, আমার পায়রার ক্ষেত্রে আমি দেখেছি, পায়রাগুলোকে যদি আমি একই পাশাপাশি রাখি খোপের মধ্যে, দুটো পায়রা ভীষণ মারপিট করে, ডিমগুলো ফেলে দেয়। তো আমি কলোনি আকারে যখন করছি, তখন আমি চাইবো আজকে এই যে হাঁড়িগুলো একটু আমি দূরে দূরে দিতে, তো আমি দূরে দূরে দিয়ে দেবো। দেখো আমি এইভাবে এই হুকগুলো করে নিয়েছি, এবার এটাকে আমি দূরে দূরে সাজিয়ে দিই। আমি ইউটিউবে দেখেছি যে অনেকেই বলছে যে অন্তত একটু ডিস্টেন্স মেনটেন না করলে তাহলে কি হবে, ওরা মারপিট করে ডিমগুলোকে নষ্ট করে দিতে পারে। সেই জন্য আমিও ভাবলাম যে ঠিক আছে, আমি তো সাজিয়েছি এত দূর, এবার এগুলো একটু দূরে দূরে সাজিয়ে দেখি, তাহলে রেজাল্টটা কি হয় সেটা আমি দেখি। এটা এখানে সাজিয়ে দিলাম, আর এখানে যেগুলো রয়েছে সেগুলো আমি ঠিক ওইভাবেই সাজিয়ে দিচ্ছি, দেখি কী হয়। দেখো এটাও তো এই পাশে ঠিক এইখানে ঝুলিয়ে দিচ্ছি। এবার ওদের দেখি কোনটা পছন্দ হয়। দেখো বন্ধুরা, এবার দেখো এবার যে সাজিয়েছি প্রত্যেকের মধ্যে অনেকটাই ডিস্টেন্স আছে। দেখো এখানে এখানে এখানে, এবার মারপিটের সম্ভাবনা বোধহয় কম, মারপিট বোধহয় অতটা করবে না, কারণ ওদের হাড়ি নিয়েই ওদের মারপিট হয় সাধারণত। তো ওরা এবার এইভাবে সাজিয়েছি, এবার দেখো কেমন হয়েছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না, সাবস্ক্রাইব করবে। আমি আরও নতুন নতুন ভিডিও তোমাদের জন্য নিয়ে আসবো। আজকে এই পর্যন্ত।